সো গাইস কালকে আমরা এই পোর্শনটা মানে এই ড্রয়িংয়ের যে ওয়ার্কটার ফার্স্ট পোর্শনটা গাইস কালার দিয়েছিলাম। আর কালকে একজন আমাকে এই ওয়ার্কটার উপর কমেন্ট করে বলেছিল যে এটা নাকি পেরেন্টস ডের ওপর ওয়ার্ক। হ্যাঁ গাইস, সত্যি যদি ওপরের পোর্শনটা দেখো তাহলে এটা দেখে পেরেন্টস ডেই মনে হবে, কিন্তু আমি তাকে রিপ্লাই করতে গেছিলাম যে তুমি আউটলাইন ভিডিওটা ফলো করো আর সাবজেক্টে যে ভিডিওর যে টাইটেলটা সেটা ফলো করো, তাহলে আইডিয়া পেয়ে যাবে। কিন্তু তখন দেখি যে সে কমেন্টটা ডিলিট করে দিয়েছে, তো দিস কমেন্ট নো লঙ্গার অ্যাভেলেবেল। সো আর আমি তাকে আর রিপ্লাই দিতে পারিনি। এনিওয়ে গাইস, আমরা টাইটেলেই দিয়ে দিয়েছিলাম যে এটা কিন্তু একটা অ্যাওয়ারনেস এগেনস্ট পপুলেশন এক্সপ্লোশনের ওপর। তো এখান দিয়ে আমরা একটা মেসেজ দিতে চেয়েছিলাম। মেসেজটার জন্য তোমাদের গাইস আউটলাইন ভিডিওটা দেখতে হবে। আউটলাইন ভিডিওতে আমরা কমপ্লিট ডিটেলসে মেসেজটা বলেছি আর ডিসকাশনও করেছি কেন এরকম ড্রয়িং করেছি সেটা নিয়ে। তো আজকে গাইস আমরা জাস্ট বেশি কিছু না বলে জাস্ট কালারিংটা দেখাবো গাইস। এখানে কালারিংটা খুব ইম্পর্টেন্ট আছে, কারণ মেন কালারিং তো ছিল যে ওই ওপরের পোর্শনটা যেটা দেখতেই পাচ্ছ এই ফ্যামিলিটাকে দেখিয়েছি। এবার গাইস আমরা নিচের পোর্শনটা কালারিং করবো। নিচের পোর্শনটা কীভাবে কালারিং করব সেটার জন্য একটুখানি দেখে নাও। ফার্স্টে দেখতেই পেয়েছো আমরা পেপারের ওপর একটুখানি জল স্প্রেড করে দিয়েছি, তার উপরে আমরা ইয়েলো আঁকা, তার সাথে লেমন ইয়েলো, কিছু কিছু জায়গা অরেঞ্জ মানে ইন্ডিয়ান রেড লেমন ইয়েলোকে মিক্স করে একটুখানি অরেঞ্জ করে সাইডে একটু দিয়েছি। আর নিচের পোর্শন দিয়ে একটা আমরা ক্রিমসন রেডকে ইউজ করেছি। তো এটা দিয়ে দেখতে পাচ্ছি একটা খুব ভালোই একটা মিক্সিং কালারেশন চলে এসছে। তো এইটাকে গাইস এবার একটুখানি শুকোতে দেবো। আমি জানি যে তোমরা অনেকে ভাবছো যে এটা কি করছি কিছু বুঝতে পারছি না, কিন্তু একটু ওয়েট করো তাহলে তুমি আইডিয়া পেয়ে যাবে। জাস্ট এটা একটুখানি স্পেশাল এফেক্ট বা কালার এফেক্ট দেওয়ার জন্যই করা, আর সেরকম কিছুই নয়। এবার গাইজ নিচের পোর্শনটা একটুখানি ব্ল্যাক করে দিচ্ছি যাতে জাস্ট একটা ডার্ক পোর্শন চলে আসে তার জন্য। তো অলমোস্ট গাইজ দেখতে পাচ্ছ আমাদের নিচের পোর্শনটা, আমাদের পোস্টারের নিচের পোর্শনটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার গাইজ ওপরের পোর্শনটা করব। তো ওপরের পোর্শনটা করার জন্য ফার্স্টে আমরা কি করছি, একটা অয়েল প্যাস্টেলের যে ব্ল্যাক কালার হয় সেই ব্ল্যাক কালারটাকে ইউজ করছি। তো ব্ল্যাক কালারটাকে আমরা এইভাবে গাইজ ঘষবো ওপরটা, যাতে এরকম ব্ল্যাক করতে পারি। নর্মালি আমাদের উপরের দিকটা ব্ল্যাক হবে আর নিচের দিকে ওই যে কালার মিক্সিংটা আছে ওটা থাকবে। তো এবার গাইস যদি তোমাদের কাছে ধরো প্যাস্টেল কালার না থাকে তাহলে চেষ্টা করতে পারো 8B পেন্সিলকে ইউজ করা। 8B পেন্সিল তোমরা কিনে নেবে, দিয়ে যদি ওটা দিয়ে যদি শেড করো তাহলেও কিন্তু ইজিলি কিন্তু কাজ করা যায়। তোমরা চাইলে 8B পেন্সিলকেও ইউজ করতে পারো। তো আমাদের দেখতেই পাচ্ছ আমাদের এরকমভাবে পুরো এতটা ব্ল্যাক কালার হয়ে গেছে। হ্যাঁ, তোমরা 8B পেন্সিলটা ইউজ করতে পারো, ওটা দিয়েও গাইস সেম এফেক্টই আসবে, কোনো অসুবিধা হবে না। আর এটাকে আমি গাইস ওয়াটার কালারে করছি না, কারণ ওয়াটার কালার করলে আমার হাফ টিউবই শেষ হয়ে যাবে উপরের পোর্শনটা খালি কালার করতে। তো এনিওয়ে গাইস এটা করার পর এবার আমরা কি করব, র্যাপ করব। সেটা হচ্ছে আমরা গাইস এটা টিস্যু পেপারকে ইউজ করব। তো তোমরা কি করবে, একটা এরকম টিস্যু পেপার নেবে, দিয়ে ওটাকে ভাঁজ করে একটা ছোটো মতো করে এইভাবে গাইস তোমার যে প্যাস্টেল কালারটা করেছো তার উপরে র্যাপ করবে। তাহলে দেখবে এই কালারটা খুবই মিক্সিং হয়ে যাবে, মানে খুব স্মুথ হয়ে যাবে। তো এইভাবে গাইস তোমাকে পুরো র্যাপ করে যেতে হবে। আর পুরো ওপরের পোর্শনটা গাইস এইভাবে গাইস ব্ল্যাক কালার হবে। নিচের পোর্শনটা আমরা এরকম কালারিং করেছি, কিন্তু ওপরের পোর্শনটা পুরো ব্ল্যাক হবে। এবার গাইস দেখতে পাচ্ছি যে সাইডের পোর্শনটা আছে ওই জায়গাটা শেড করার জন্য মানে ডার্ক করার জন্য তোমরা চাইলে 8B পেন্সিলকে ইউজ করতে পারো। 8B পেন্সিলটাকে ডার্ক করে করে গাইস এইভাবে ঘষবে, ঘষে গাইস এই বর্ডারের পোর্শনটা হালকা করে দেবে, তাহলে হয়ে যাবে। আদারওয়াইজ গাইস তোমরা ইউজ করতে পারো গ্লাস মার্কিং পেন্সিলকে। যারা প্যাস্টেল কালার করো তারা গ্লাস মার্কিং পেন্সিলটা তো বর্ডারের জন্য ইউজ করেই থাকো, ওটা দিয়ে করলে গাইস ওটা দিয়েও আরও ভালোভাবে এফেক্টটা করা যাবে। তো তোমরা এই গ্লাস মার্কিং পেন্সিলটাকে ইউজ করতে পারো। গ্লাস মার্কিং পেন্সিলটা যথেষ্ট ভালো, ওটা দিয়েও তোমরা ইজিলি ওই মেকওভারটা করতে পারবে। তো এইভাবে গাইজ আমরা উপরের পোর্শনটা করছি। এখনও তোমরা কিছু বুঝতে পারছো না, আমি জানি যে ওভারঅল গাইজ কনসেপ্টটার উপর বেস করে এই ওয়ার্কটা আমি কীভাবে করছি বা কী বোঝাতে চাইছি। তো গাইজ ওপরের দিকটা জাস্ট আমরা একটা ডার্কের মধ্যে দিয়ে এটাই দেখাতে চেয়েছি, একটা ফ্যামিলিকে দেখাতে চেয়েছি, ছোট্ট ফ্যামিলিকে। আর নিচের পোর্শনে আমি জাস্ট একটা আলাদা একটা সিনারিওকে নিয়ে আসতে চাইছি। তো অলমোস্ট গাইজ আমরা ফার্স্ট ওপরের পোর্শনটাকে শেষ করি। তো এইভাবে গাইজ আমরা অলমোস্ট করেই দিয়েছি। এবার গাইজ জাস্ট আমরা ব্লেন্ড করব, মানে র্যাপ করে যাব পেপার দিয়ে, তাহলে আমাদের খানিকটা এরকম দেখতে লাগবে। তো দেখতে পাচ্ছ আমাদের উপরের পোর্শনটা পুরো ডার্ক হয়ে গেছে। এবার পড়ে থাকলো নিচের পোর্শনটা গাইজ করার জন্য যদি তুমি এই প্যাস্টেল কালারের উপর র্যাপ করো তাহলে দেখবে তেমন অতটা ভালো মিক্সিং হচ্ছে না। তো আমি কি করছি, 8B পেন্সিল দিয়ে তার উপরে শেড মেরে দিচ্ছি। তো এইভাবে গাইজ শেড মারছি, দেখো ভালো করে কিভাবে করছি। তো এইভাবে গাইজ শেড মারার পরে আমরা কি করব, এবার আমরা র্যাপ করব, মানে
ব্লেন্ডটা করব, তাতে কি হবে একটা ভালো দেখছো মিক্সিং একটা কালার এফেক্ট চলে আসছে। আর মাঝখানের কাজটা একটুখানি আমরা এরকম মানে সান মতো করে দিচ্ছি, দেখাতে চাইছি যে ওখানে একটা সান রয়েছে, তো সেরকমভাবে গাইস করে দিচ্ছি। এবার কিছু কিছু জায়গায় ডার্ক করার জন্য মানে সানের ওপরের পোর্শনটা ডার্ক করার জন্য আবার গাইস একটুখানি ব্ল্যাক ইউজ করেছি, আর তারপরে গাইস আবার আমরা এরকমভাবে র্যাপ করে করে ঘষে দিচ্ছি। তো অলমোস্ট গাইজ আমাদের ঘষতে ঘষতেই পুরো ওয়ার্কটা হাফ ওয়ার্ক এরকমই ঘষতে ঘষতে টাইম চলে যাবে, কিন্তু জাস্ট এফেক্টটা করার জন্য তার জন্য মাঝে মধ্যে একটুখানি ইরেজারকে ইউজ করে করে একটুখানি হোয়াইট পার্টটা বের করছি, যাতে সানের যে স্ট্রাকচারটা যাতে করা যায়। এবার গাইজ নিচের পোর্শনটা ব্ল্যাক করার জন্য আমরা কি করেছি এরকমভাবে আবার সেই প্যাস্টেল কালারকে ঘষে দিয়েছি, আর তার সাথে সাথে একটুখানি আমরা পেন্সিল দিয়ে শেড করে দিয়েছি যাতে আমরা ডার্কটাকে আরোভাবে ব্লেন্ড করতে পারি তার জন্য। এবার গাইজ যেমন আমরা করি তেমন আবার আমরা ঘষছি, খালি ঘষেই যাচ্ছি, দেখতে পাচ্ছ এখনও কিন্তু আমাদের ফাইনাল কিছু কাজ হয়নি, এটা তো জাস্ট এমনি সিম্পল একটা এফেক্ট টাইপের হলো, কিন্তু এখনও সেভাবে কিছুই আমাদের কিন্তু ওয়ার্কটার মধ্যে দিয়ে করা হয়নি। তো খুবই তাড়াতাড়ি হবে, ওয়েট করতে দাও কী করছি। তো এইভাবে গাইজ আমরা এখনও ঘষে যাচ্ছি দেখেই যাচ্ছ। তো দেখা যাক কতটা হয়, জাস্ট একটুখানি স্মুথ করার জন্য আমাকে ঘষতেই হচ্ছে, কিছু করার নেই। তো অলমোস্ট গাইজ ওভারঅল হয়ে গেছে। এবার নিচের পোর্শনটা এবার গাইজ এইখানটায় আমাকে কিছু করতে হবে। তো কি করতে হবে সেটা আমরা আউটলাইন ভিডিওতেই দিয়েছিলাম, যে আউটলাইন ভিডিওতে আমরা বলেছিলাম যে নিচের পোর্শনটা আমরা একটা ক্রাউডের একটা ভিড় মতো জায়গা করব, যেখানে প্রচুর পপুলেশন মানে এত এত লোক ঘিঞ্জি মতো জায়গা এরকমভাবে গাইজ করব যে রাস্তার মধ্যে দিয়ে এত এত লোক যাচ্ছে। তো সেইটা দিয়ে আমরা জাস্ট টপ পপুলেশন কন্ট্রোলের ওই মেসেজটা দিতে চাইবো, কিন্তু তার জন্য গাইজ আমাদেরকে এইভাবে গাইজ ধরে ধরে ব্ল্যাক কালার দিয়ে এইভাবে গাইজ প্রত্যেকটা ফিগার ড্র করতে হবে। বুঝতেই পারছো ছোটো ছোটো করে কত ফিগার হবে, কিন্তু কিছু করার নেই, আমাদেরকে গাইজ এইভাবেই ধরে ধরে প্রত্যেকটা ফিগারকে মানে ছোটো ছোটো যতটা পারবে, জাস্ট একটা লোক হেঁটে যাচ্ছে পিঠে হয়তো ব্যাগ নিয়ে, এইভাবে জাস্ট গাইজ সিনারিও করতে হবে। তার সাথে সাথে কিছু হয়তো গাড়ি রয়েছে, কারণ তোমরা জানোই যে ক্রাউডের এরিয়াতে প্রচুর এরকম গাড়ি অটো এই সমস্ত চলে। তো এইভাবে গাইজ দেখতেই পাচ্ছ আমরা এইভাবে গাইজ পুরো জায়গাটা করছি, অ্যান্ড করতে করতে আমাদের গাইজ পুরো এতটা এরকমভাবে ছোটো ছোটো করে গাইজ পুরো জায়গাটাকে আমাদের ধরে ধরে করতে হবে, আর করার পরে আমাদের অনেকটা ঠিক এরকম দেখতে লাগবে, দেখতে পাচ্ছ। তো আই হোপ তোমরা এই পোস্টারটার আইডিয়াটা পেয়েছো, কিন্তু হ্যাঁ এর ফার্স্ট পার্টটা মাস্ট দেখে নেবে যে উপরের পোস্টারটা কীভাবে কালারিং করেছি, ওর ভিডিও তো আমরা আমাদের যে পোস্টার ড্রয়িংয়ের প্লে লিস্ট আছে ওই প্লে লিস্টে পেয়ে যাবে। আর আউটলাইন ভিডিওটা দেখলে তোমরা আইডিয়া পাবে আমি কনসেপ্টটাকে এই রকমভাবে কেন করেছি, তো সেটার তোমরা আইডিয়াটা পেয়ে যাবে আর কি মেসেজ দিতে চাইছি। আরেকটা ব্যাপার হচ্ছে তোমরা অনেকেই দেখতে পেয়েছো যে আমি কিন্তু এখানে কোনো লেখা লিখিনি, যেখানে আমি আউটলাইন ভিডিওতে একটা লেখা লিখেছিলাম। তো অ্যাকচুয়ালি লেখা লিখিনি, কারণ আমি কালার করার সময় যদি এই লেখাটা থাকতো তাহলে হয়তো কালারটা এফেক্ট পড়ে যেত ওই লেখাটার ওপর, তাই জন্য খুব ধরে ধরে করতে হতো, তাই আমি আর ড্রয়িংটার ওপরে লিখিনি আমার। বাট তোমরা কিন্তু লিখতে পারো, তো তোমরা এইভাবে গাইজ লেখাটা লিখতে পারো, চেষ্টা করবে লেখার জায়গাটা পুরো হোয়াইট রাখতে। তো আই হোপ তোমরা এই পোস্টারটা এনজয় করেছো, তো তোমরা পোস্টারটা রেডি করো, কম্পিটিশনে পার্টিসিপেট করো, আর নিজেরাও মাস্ট বাড়িতে প্র্যাকটিস করো এটাকে।